শুকনো কাশি হলে যা করবেন। শুকনো কাশি সাধারণত 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই এমনিতেই সেরে যায়, কিন্তু অনেক সময় কাশি কয়েক মাস থেকে 1 বছরের জন্যও থাকতে পারে। কারণ ভাইরাসের কারণে শ্বাসনালী ফুলে যায়, অতিমাত্রায় সংবেদনশীল হয়ে যেতে পারে। এই কারণে কাশির স্থায়িত্বকালও বাড়তে পারে। এমনকি ভাইরাস দেহ থেকে চলে যাওয়ার পরও কাশি থাকে। ভাইরাসের বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক কাজ করে না। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক প্রয়োগের ফলে শরীর ঔষধ প্রতিরোধী হয়ে পড়ে। কাশি হলেই ঔষধের দোকান থেকে কফ সিরাপ কিনে খাওয়া কোনো সমাধান নয়। এতে যে কেবল বেশি ঘুমোয় পায় তাই নয়, বাজারে চলতি কফ সিরাপগুলো অনেক সময় খিঁচুনি, ঝিমুনি, অস্বাভাবিক হৃদস্পন্দন, কিডনি ও যকৃতের সমস্যা সহ নানা ধরনের ক্ষতি হতে পারে। কাশির সিরাপে হাইড্রোকার্বন থাকে। এটি মূলত বুক ব্যথা ও কাশি দমনে ব্যবহৃত হয়। হাইড্রোকার্বন এক ধরনের নার্কোটিক, যা ক্ষতিকর। এটা ছাড়াও কাশির সিরাপের মধ্যে অনেক ধরনের উপাদান রয়েছে, যে কারণে রক্তচাপ বেড়ে যেতে পারে, ঝিমুনি আসে, ঘুম ঘুম ভাব হয়। সিরাপের মারফিন স্নায়ু ও পেশিকে শিথিল করে দেয়। ইপিড্রিনের কারণে স্ট্যাম্মা শুকিয়ে যায়। এমনকি সালবিউটামল ও মল্টিলুকাস্ট জাতীয় ঔষধ চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ব্যক্তির সেবন করা উচিত নয়। আরাম পাওয়ার জন্য কফ সিরাপ নয়, বরং কিছু উপদেশ মেনে চলতে পারেন। গরম পানির ভাপ নিতে পারেন, এতে কিছুটা আরাম পাবেন। মনে রাখবেন, ভাপ নিলে কোনো জীবাণু মারা যায় না। শুকনো কাশিতে গলা খুসখুস করলে হালকা গরম পানিতে একটু লবণ দিয়ে কুলকুচি করতে পারেন। মুখে কোনো লজেন্স, লবঙ্গ বা আদা রাখলেও আরাম পাবেন। কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? কাশির সঙ্গে শ্বাসকষ্ট, রক্ত দেখতে পেলে, কাশতে কাশতে যখন শরীর নীল হয়ে যায় বা প্রচণ্ড জ্বর হয়, কথা বলতে কষ্ট হলে, যে কোনো কাশি 2 থেকে 3 সপ্তাহের বেশি সময় ধরে থাকলে অবশ্যই বক্ষব্যাধি বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন।